হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি অ্যাঞ্জেলা। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে আর সাবধান আছে। এদিকে আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, যাই হোক, আজকে ভালো আছি। দুদিন ভালো ছিলাম না, একটু অসুস্থ ছিলাম। তো যাই হোক, এই জন্য আমি দুদিন ভিডিও দিতে পারি না। তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো আমি কি ভিডিও করছি। এটা হচ্ছে আমার নোজ ব্লোয়িং পার্ট 2। তো যাই হোক, যিনি আমায় রিকোয়েস্ট করেছে ওনাকে আমি বলছি আমার ভিডিওটা কেমন লাগলো সেটা জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আরেকটা কথা, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, ভিডিও দেখছো অথচ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না, তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। আর যারা আমার চ্যানেলে পুরনো বন্ধু, তাদের ক্ষেত্রে বলছি তোমরা প্লিজ ভিডিওটা কেউ টেনে দেখো না, কারণ তোমরা তো জানো তাতে তোমাদেরও ক্ষতি আমারও ক্ষতি। তাই বলছি যদি ভিডিওটা ক্লিক করো পুরোটাই দেখো, আর নাহলে দেখো না। এটা আমি সবার ক্ষেত্রেই বলছি। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও। কেমন হয়েছে সেটা তো অবশ্যই জানিও। আর জানি না কতটা আমি করতে পারবো, তবে তোমরা যখন রিকোয়েস্ট করছো প্লিজ ভিউজ দাও, আমায় ভিউজ দাও, নাহলে আমি কি করে ভিডিও করবো বলো? তোমরা যদি আমার সাথে পাশে সাপোর্ট যদি না করো, তোমরা যদি উৎসাহ না দাও, কি করে ভিডিও করবো বলো? আর এইসব ভিডিওগুলো সত্যি সেই কষ্ট, জানো তো। কখনো কখনো দেখতে তো পাও, এর আগে আমি করতে গেলাম তো আমার নাক থেকে রক্ত বার হয়ে গেল। তো যাই হোক, এই ভিডিওগুলো সত্যি খুব কষ্টকর। তাই আমি তোমাদেরকে বলছি তোমরা প্লিজ ভিডিওগুলো দেখো, সাপোর্ট করো আমাদেরকে, না হলে আমরা কোনোদিন আগাতে পারবো না। তোমাদের উৎসাহ, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা, তোমাদের মানে কি বলবো, আমাদের পাশে থাকা, সাথে থাকা তোমাদের অবশ্য দরকার। ঠিক আছে? তা চলো, বেশি আর বক বক করবো না, ভিডিওটা বড় হয়ে যাবে। ভিডিওটা আমি শুরু করি, চলো। তো চলো, যেটা রিয়েল সেটা আগে দেখাই, তারপরে রিকোয়েস্ট।
টাটা।